হে গাইজ, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি পিসি বিল্ডের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই পিসি বিল্ডটি আমরা 23,000 টাকার ভিতরে বিল্ড করে দেখাবো আপনাদের মাঝে। এই পিসি বিল্ডটি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের গ্রাফিক ডিজাইন সহ টুকটাক গেমিং মোটামুটি কাজ করতে পারিবেন। তো এই বিল্ডটি দিয়ে মূলত আপনারা বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইনিং, আদার্স কাজগুলো, অফিসিয়াল কাজ হলে তো কথাই নেই। আমরা এখানে অনেক ভালো ভালো পার্টস, কম্পোনেন্ট ইউজ করেছি। এই পিসি বিলটা আপনাদের জন্য খুবই ভালো হবে। তো এই পিসি বিলটি যদি আপনারা করতে চান, আপনাদের আইডিয়া নিতে চান, তাহলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমাদের চ্যানেলে প্রতিনিয়তই পিসি বিল্ডের ভিডিও দেওয়া হয়, তাই আপনাদের বাজেটের উপরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের এই পিসি বিল্ডে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ইন্টেল 7 জেনারেশনের একটি পেন্টি নামের একটি প্রসেসর, যা খুবই ভালো একটি প্রসেসর। এখানে এক্সট্রা কোনো জিপিও লাগবে না আপাতত টুকটাক কাজের জন্য। তো এই প্রসেসরটি আমরা এইটাতে রেখেছি। এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি 7 জেনারেশন সাপোর্টের একটি মাদারবোর্ড, যা একটি এটিএক্স মিক্রো এটিএক্স মাদারবোর্ড, যা গিগাবাইটের 110 মডেলের একটি মাদারবোর্ড। এখানে হার্ড ডিস্ক ইউজ না করে আমরা এখানে এসএসডি ইউজ করেছি। এখানে তুষামির 120 জিবির একটি SATA এসএসডি ইউজ করেছি, যা খুবই ভালো মানের একটি এসএসডি বলতে পারেন আপনারা। আর এই এসএসডিটি ইউজের ফলে পিসিটি থাকবে আরও অনেক ফাস্ট। তো এখানে পাওয়ার সাপ্লাই ইউজের হিসাবে আমরা অনেক ভালো একটি পাওয়ার সাপ্লাই ইউজ করেছি, কারণ আপনারা অনেকে বলবেন এখানে এত দামি একটি পাওয়ার সাপ্লাই কেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে একটি পাওয়ার সাপ্লাই খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। এখানে আমরা কোর্সিয়ারের একটি 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। আর কেসিং হিসেবে আমরা আমাদের পছন্দ অনুযায়ী আপনাদেরকে একটি সাজেস্ট করতেছি যে এখানে ভেলোটপের V700 মিনি টাওয়ার একটি মিক্রো এটিএক্স মাদারবোর্ডের জন্য খুবই ভালো একটি কেসিং এটা। আর এখানে 4টি কুলিং ফ্যান রয়েছে 8 GB, আর এটির প্রাইস হচ্ছে 3100 টাকা বর্তমান মার্কেট প্রাইস। তো আজকের এই পিসিটি সম্পূর্ণ বিল করতে আমাদের 23,700 টাকার মতো খরচ হয়েছে। এই 700 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন আশা করি। আর এই পিসি বিলটি খুবই ভালো আপনাদের জন্য আমি বলতে পারি। মোটামুটি আপনাদের নতুন যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এটি খুবই ভালো মানের একটি পিসি হতে যাচ্ছে। তো আপনারা চাইলে এই পিসিটি নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি কোনো বিস্তারিত জানার থাকে ভিডিও করব আপনাদের নিয়ে, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন কেমন হয়েছে, আর নেক্সট টাইম কত বাজেটের ভিতরে আপনারা পিসি বিল্ড চান। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই, যদি কাজে এসে থাকে একটু আধটু, তাহলে আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু আরেকটি কথা বলে দিলেই ভালো, যে আমাদের চ্যানেলে খুবই সুন্দর সুন্দর পিসি বিল্ডের ভিডিও দেওয়া হয়। তো আসসালামু আলাইকুম।